হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার পেচি ব্লগ। আজকে পেচি আমি আর হচ্ছে রমেন একটা খুব সুন্দর জায়গায় আসছি। রমেনের একটা ছাত্র আছে, পিএইচডি স্টুডেন্ট, ও সহ। এখানে গ্লেনস্কার গ্রোভ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জায়গা। এটা একটা ওয়াটারফল, এটা খুবই পপুলার আইল্যান্ডে। সো আমরা একবার আসছি, এটা আমাদের সেকেন্ড টাইম। গাড়ি নিয়ে আমাদের আসলে প্রথমবার আসা। পেচি সে হ্যালো সবাইকে, হ্যালো বলো, হাই হাই বলো মামনি, পড়ে যাবে। তো ওই যে ড্রোন উড়াচ্ছে, ড্রোন মাস্টার হচ্ছে ওর যে স্টুডেন্টটা। আজকে একটু মেঘলা মেঘলা, কিন্তু অ্যাজ ইউজুয়াল যেহেতু সামার, টেম্পারেচার খুবই ভালো। আর এই কয়েকদিন অতিরিক্ত গরম পড়েছিল, তো অতিরিক্ত গরমে আবার ঘোরা যায় না, ঘোরা কষ্ট। সি বিচে যেতে হয় বা হচ্ছে বনে বাজারে যেতে হয়। আসো আসো। তো ওয়াটারফলটা আমি আসিনি এখন, আমরা ওয়াটারফলের জাস্ট কিছু আগে। তো এখানে একটা এত সুন্দর স্পট, এত সুন্দর একটা ভিউ আছে, এটা মনে হয় যে সুইজারল্যান্ডে আসছে এরকম একটা ব্যাপার। পাহাড়ের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘর আছে। পাহাড়টা এতটা সুন্দর, লেক, এটা গ্লেনস্কার যে লেকটা, খুবই সুন্দর, অপরূপ দৃশ্য। এটা আসলে টুরিস্ট স্পট যেটাকে বলে, যেটা যার কারণে পপুলার, যে কারণে স্পটগুলো পপুলার, আসলে এটা কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। যে এই যে দৃশ্যটা, এটা একটা বলার বাইরে, এত সুন্দর একটা দৃশ্য। তো এই জন্যই হয়তো বা এটা একটা পপুলার মধ্যে পড়ে। অনেক টুরিস্ট স্পটই তো আছে, কিন্তু সবগুলা তো আর পপুলার না, ভালো না। তো এর মধ্যে কিছুগুলো স্পেশাল, এই কারণেই হয়তো স্পেশাল, ভিউটার জন্য। খুব সুন্দর। আর হচ্ছে ওয়াটারফল আছে, যেটা হচ্ছে মেইন, যেটা ওটার মধ্যে আমরা যাইনি এখনো, হয়তো ওখানে গিয়ে ব্লগ করব, জাস্ট ওয়াটারফলটা দেখানোর জন্য। এখন যেহেতু সামার টাইম, ওয়াটারফলটা পানিটা মনে হয় একটু কমই পড়ে আসলে, আমি যেটা শুনেছি। আমরা ফার্স্ট টাইম যখন এসেছি তখন হচ্ছে শীতকালে এসেছি। এখন হচ্ছে সামার টাইম, ওয়াটারফলের পানিটা কমে গেছে আমি যতটুকু জানি। আসো আসো মামনি, এখানে আসো, এখানে আসো। এই যে ওখানে রাস্তা, তো এদিকে আসো, গাড়ি যাচ্ছে এখানে। এই যে রোড আছে, রোডে গাড়ি যাচ্ছে, তো বেঁচে হাঁটছে আমার মনে। আসো এখানে আসো, এখানে জল জল জল, এখানে। আচ্ছা এখানে যাও যাও, ওখানে জলের মধ্যে পা দিবে, কিছু গর্ত আছে, বাচ্চাদের যেখানে আকর্ষণ যায় আর কি। ওখানে কি সুন্দর ভিউ, চলো ওখানে। তো ওয়াটারফলে গিয়ে আপনাদের সাথে আবার দেখা করবো, ততক্ষণ আমরা বাই বাই দিই। বাই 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 বাই। টাটা তো বলো, টাটা টাটা টাটা।